হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে আর নয় প্রতারণার শিকার পাখি কেনার সময় পাখির বয়স জেনে নিন খুব সহজে, এরকম একটা আপনারা থাম্বনেল দেখে ভিডিও দেখতে ঢুকছেন। আসলে আজকের ভিডিওটা তৈরি করার পিছনে মূল কারণ হচ্ছে এত পরিমাণে মানুষ প্রতারণার শিকার হচ্ছে পাখি কিনতে যেয়ে পাখি পালনের উপর মানুষের ইন্টারেস্টটাই দিনে দিনে হারায় যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আজকে আমি সামান্য কিছু ধারণা দিব। হয়তোবা এই ভিডিও দেখে যারা পাখি কিনতে যাবেন, ইনশাল্লাহ যদি এইভাবে দেখে এই অনুযায়ী পাখি কিনতে যান তাহলে আর হয়তোবা কখনো প্রতারণার শিকার হবেন না। কারণ সঠিক বয়সে আপনারা পাখি কিনতে পারবেন। কেউ আপনাদেরকে একদম রিজেক্টেড পাখিও হাতে ধরায় দিতে পারবে না, আবার একেবারেই অ্যাডাল্ট বলে বাচ্চা পাখিও আপনার হাতে ধরায় দিতে পারবে না। জাস্ট আপনাদেরকে এই থিওরিগুলো অ্যাপ্লাই করতে হবে। তো আমি সাধারণত যে কয়টা অ্যাপ্লাই করব, মোট ছয়টা পদ্ধতি দিয়ে আমি আমার পাখিগুলোর বয়স ইন্ডিকেট বের করে আনি বা পাখির বলি। আর আরেকটা কথা বলি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয় থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন। আর এই ভিডিওটা দেখে যদি উপকারে লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলেন মূল কথায় যাই। নাম্বার 1, 1 নম্বর আমি যেটা বলবো, পাখির চোখের রিং দেখে আপনারা পাখির বয়স বের করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাখির চোখের দিকে খেয়াল করেন আপনারা। আর আরেকটা কথা বলি, আমি সব পাখি নিয়ে এক্সাম্পল দিব, কিন্তু সর্বপ্রথম বাজিঘর পাখি দিয়ে বেশি এক্সাম্পল দেওয়ার কারণ হচ্ছে সবচেয়ে বেশি বাজিঘর পাখি সবাই পালন করে থাকে। সেই ক্ষেত্রে আপনারা বাজিঘর পাখি প্লাস এগুলো সব পাখির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এই যে আপনাদেরকে যেটা দেখাইলাম, এটা হচ্ছে একটা অর্থাৎ 6 থেকে 7 মাস বয়সের পাখির চোখের রিং। আর এরপরে আপনারা যদি রিকোয়েস্ট করেন প্রতিটা পাখির আলাদা আলাদা করে কিভাবে আপনারা কোন পাখির কীরকম বয়স হবে সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। তো আজকে এই যে যেমন নাম্বার 1 আপনারা যেটা খেয়াল করবেন, এই যে নাম্বার 2তে দেখেন একটা এটা হচ্ছে লাভবার্ড, একটা চোখের দেখেন রিং, মানে অর্থাৎ চোখটা গোটাল মনিটাই কালো। আর আরেকটা দেখেন একটা মনির ভিতরে আরেকটা গোল স্তর তৈরি হয়েছে, এটাকে রিং বলে, পাখির চোখের রিং বলে থাকি আমরা সাধারণত যারা পাখি পালন করছে। সো এই ক্ষেত্রে আপনারা পাখি যখনই পালন করতে যাবেন বা কিনতে যাবেন তখন দেখবেন যে এই যে চোখের রিংটা আসছে কিনা। যদি চোখের রিং চলে আসে তাহলে ভাববেন যে এইটা পাখি বাচ্চা না, অর্থাৎ সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট, হ্যাঁ, যে এই কালারের হয়। আবার অনেক সময় বেশি রিং হলে রিজেক্টেড হয়, সেটা আমি শেষ অংশে কথা বলবো, এই অংশে কথা বলবো না। জাস্ট এই অংশে আপনাদেরকে যেটা বললাম, যেমন এই যে এইটা একটা ককটেল পাখির চোখের কোনো রিংই নাই, দেখেন চোখের মধ্যে কোনো রকমের রিং নাই, এটা হচ্ছে একটা বাচ্চা ককটেলের। এখন অনেকে আবার বলে যে ভাইয়া দেখা যাচ্ছে যে বাচ্চা অবস্থায় অ্যাডাল্ট হয়ে আসছে তারপরে চোখের রিং আসতেছে না। আসলে এটা অনেক সময় পাখির গ্রোথের ওপর নির্ভর করে, তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেক লেট হয়ে যায়। তারপর 2 নম্বর যেটা আমি অ্যাপ্লাই করি সেটা হলো পাখির ঠোঁট, অর্থাৎ পাখির ঠোঁটটা দেখেন। এই যে এটা একটা বাচ্চা পাখি, বাজিঘর পাখির একটা বাচ্চা পাখি, এটা লাভবার্ডের একটা বাচ্চা পাখি। এদের দেখেন ঠোঁট কালারটা কিন্তু হালকা হয়ে থাকে, অত গাঢ় হয় না, জাস্ট হালকা একটা ঠোঁটের কালার আসতেছে। আর এটা হচ্ছে একটা অ্যাডাল্ট, অর্থাৎ একদম ফুল অ্যাডাল্ট বাজিঘর পাখি, সেটার ঠোঁটের কালারটা দেখেন কত গভীর হয়ে আসছে, কত ঠোঁটটা দেখেন কত রকমের একদম ডিপ হয়ে আসছে, কিন্তু ওটা হালকা ছিল। সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন যে পাখিটা এই যে এরকম ডিপ হয়ে আসছে বা দেখা যাচ্ছে যে কালারটা চেঞ্জ হয়ে আসছে। ছোটোবেলায় কিন্তু এরকম কালার আসে না ঠোঁটের। আমি কিন্তু নাকের কথা বলতেছি না, আমি জাস্ট ঠোঁটের কথা বলছি, আপনারা ঠোঁটের দিকে খেয়াল করবেন, নাকের কথাটা আমি পরে বলতেছি। তো ঠোঁটের কালারটা এরকম হলুদ হয়ে আসবে ককটেল পাখির ক্ষেত্রে। তারপরে হচ্ছে লাভবার্ডের ক্ষেত্রে যেগুলো ইয়েলো ফিশের যেমন থাকে লাল টসটসা হয়ে যাবে, ছোটোবেলায় কিন্তু হালকা হালকা থাকবে। এই যে দেখেন একটা ককটেল পাখির ঠোঁটের কালারটা দেখেন কীরকম গভীর হয়ে আসছে। এবং তার পাশাপাশি আপনারা যেটা খেয়াল করবেন যে 3 নম্বরে সেটা হলো নাক। দেখেন নাকের উপরে যে ছিদ্রগুলো কিন্তু এটা গাঢ় হয়ে আসছে, হ্যাঁ। আর এইটার দেখেন নাকের উপরে কিন্তু এরকম কোনো ডিপ হয়ে আসেনি, কারণ এটা একটা বাচ্চা। তো সেই ক্ষেত্রে আপনারা 3 নম্বরে যেটা রাখবেন সেটা হলো নাকের কালার, অর্থাৎ এই যে যেমন এটা একটা নাকের কালার, এটা কিন্তু হালকা হালকা নাকের কালার হয়ে আসছে। তারপর 4 নম্বরে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে পাখির গঠন।
এই যে এখানে একটা বাজিগর পাখি দেখতেছেন, এটার কিন্তু বয়স বেশি না, 3 থেকে 4 মাস। এই পাখিটার গঠনটা দেখলেন একদম হালকা হালকা বডির হয়ে থাকে। অর্থাৎ আপনার যখন বাচ্চা হবে, যতই ভালো গ্রোথ হোক না কেন, কিন্তু সাইজের দিক থেকে এইরকম ছোট সাইজের থাকবে। হয়তোবা হেলদি হইতে পারে, কিন্তু লেজ ছোট হবে, পাখির শরীরের গঠনটা ছোট থাকবে, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে বাচ্চা পাখি। আপনাকে যদি কেউ অ্যাডাল্ট বলে বিক্রি করে, হবে না। এই যে দেখেন এখানে একটা 1 মান্থের পাখি আর একটা 1 ইয়ারের পাখি। দেখেন 1 ইন্থের হেলথ প্লাস 1 ইয়ারের হেলথ কত, দুইটা ইকুয়াল একটা। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি এইরকম হেলথ কম থাকে, যেমন এই যে এটা একদম বয়স্ক একটা পাখি, 1 বছরের পাখি, এর দেখেন গ্রোথটা কীরকম থাকে। ঠিক বাজেরিকা যেরকম, লাভবার্ড, ককটল, A to Z সব পাখির ক্ষেত্রেও বাচ্চাগুলো ছোটোবেলায় ছোট থাকে বা হেলদি থাকে, আর বড় হলে গ্রোথ হয়। এখন এই যে পায়ের ছবি দেখতেছেন, পায়ের ছবি দেখার কারণ কি? এটা হচ্ছে একটা বাচ্চা ককটল পাখির পায়ের ছবি, বা বাচ্চা যে কোনো একটা পাখির পায়ের ছবি। যখন ছোটোবেলায় থাকে তখন কিন্তু ওদের পায়ের কালারটা অনেক সুন্দর থাকে, অর্থাৎ পিঙ্ক কালার থাকে, কোনো স্পট থাকে না, এরকম ফ্রেশ থাকে। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফ্রেশ। এক্স্যাক্টলি এরকম ফ্রেশ যদি থাকে তাহলে ভাববেন যে ওটা আপনার বাচ্চা। আর যদি দেখেন যে পায়ের মধ্যে আস্তে আস্তে, এই যে আপনারা এই ছবিটাতে দেখেন, খেয়াল করেন, এই যে পায়ের উপরে কিন্তু দেখেন হালকা হালকা ফাঙ্গাসের মতন কালার চলে আসছে, অর্থাৎ ডিসকালার হইতে শুরু করছে। এটা কিন্তু একটা 1 বছর বা 15 মাসের ককটেল পাখির ছবির পায়ের ছবি, বা যে কোনো পাখির পায়ের ছবি যখন দেখবেন পায়ের কালারটা এরকম ডিসকালার হয়ে আসছে, তখন ভাববেন যে পাখিটা আপনার অ্যাডাল্ট। এখন আপনারা এখানে যে ছবি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2টা বাজিগর পাখির ছবি দেখতেছেন। কিন্তু আপনারা বলবেন যে তাহলে এই টাইপের পাখি কিনবো। আমি সর্বপ্রথম আপনাদেরকে এইটা বলবো, অ্যাডাল্ট পাখি কেনা থেকে বিরত থাকুন, সবসময় বাচ্চা দিয়ে শুরু করেন। এই 2টা পাখি কিন্তু প্রায় 2 বছর প্লাস বয়স, অর্থাৎ এটা রিজেক্টের কাছাকাছি। এখন বলবেন যে এই 2টা পাখি কি? এই 2টা পাখি একদম পারফেক্ট এজের পাখি, যারা যেমন এইটা কিন্তু অ্যাডাল্ট, কেবল ব্রিডিং মুডে আসছে, ছেলেটারও সেম ব্রিডিং মুডে আসছে। তো আমি বলবো না, বারবার বলতেছি যে আপনারা কখনোই অ্যাডাল্ট পাখি কিনবেন না, কারণ অ্যাডাল্ট পাখি কেউই ভালো বিক্রি করে না। জানি না আপনাদেরকে আসলে এই ভিডিওটা দিয়ে অনেকের উপকারে লাগবে, অনেকের আবার ব্যবসারও ক্ষতি হইতে পারে। তো বাই দ্য ওয়ে, এই যে একটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা রিজেক্টেড পাখি, অর্থাৎ এই পাখিটা ফুললি রিজেক্টেড। এই পাখি দেখা যাচ্ছে নাকের উপরে দেখেন অনেক সময় বাদামি কালার হয়ে আসছে, দেখতে ইয়া লাগতেছে। তো যেটা বললাম, অনেকে হয়তো বা অনেকেই তাদের ব্যবসার ক্ষেত্রে বলবে যে শাকিল ভাই, আমি বললাম, আমি আসলে যেটা হেল্পফুল ভিডিও, এই টাইপের ভিডিও তৈরি করার চেষ্টা করি। আর মানুষ এত পরিমাণে প্রতারণার শিকার হচ্ছে, আমাকে এত পরিমাণে ভিডিও দিচ্ছে যে আমি বলতে বলতে টায়ার্ড। যেমন এই যে এই পাখিটার পা দেখেন, নাক দেখেন, সব A to Z দেখেন, যে এইটাই হচ্ছে একটা রিজেক্টেড পাখি। সো এই টাইপের পাখি তো মরে গেলেও কখনো কেনা যাবে না, আর এই পাখি থেকে কখনোই ফলাফল পাওয়া সম্ভব না। তো এই হচ্ছে আজকে আপনাদেরকে যেটা দিলাম, এইভাবে যদি আপনারা দেখে শুনে পাখি কেনেন, তাহলে আপনারা আর প্রতারণার শিকার হবেন না। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না কতটুকু আপনাদের উপকারে লাগলো। যদি উপকারে লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে এই টাইপের ভিডিও আগে আরও বেশি বেশি করার চেষ্টা করব। আর যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।